হ্যালো বয়েস, আমরা এখন বর্তমানে আছি মিরসারের খোয়াইছড়ার জন্য। আপনারা প্রকৃতি দেখতে পারেন, দেখেন কত সুন্দর পরিবেশ, মানুষের কত আনন্দ। দেখি আমার ভাইটার অনুভূতিটা। ভাই আপনি আসছেন, এখানের অনুভূতিটা একটু বলেন। ও মাই গড, এখানে যেতে কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে, আমি পড়ে যেতাম, এটা ছিল বিদায়। আচ্ছা, আপনি এখানে দিয়েছে অ্যাডভেঞ্চারাস। আচ্ছা, থ্যাংক ইউ মামা। আপনি আসছেন এখানে, এই সম্পর্কে কি বলবো? খুব ভালো লাগছে, যদি একটু কষ্ট হয়েছে তবুও সেরা। দেখতে পাচ্ছেন প্রকৃতিটা কতটুকু, কত সুন্দর, বাংলাদেশে কতটুকু প্রকৃতি আছে। উপরে উপরে এই মানুষটা দেখেন কত কষ্ট করে আসতেছে।